ওয়েলকাম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সানোয়ার ইসলাম। আপনারা দেখছেন 360 চ্যানেল। অনেক বন্ধুরা আমাকে জিজ্ঞাসা করেছেন আমি আসলে আমার মোটরসাইকেলে একটি সিকিউরিটি সিস্টেম অ্যালার্ম এটা ইনস্টল করেছি। এটা অনেক পূর্বে ইনস্টল করা হয়ে গেছে, ঠিক আছে, কিন্তু অনেকেই জিজ্ঞাসা করছে ভাই কোথায় থেকে নিয়ে আসছেন, এটা মানে কেমন কাজ করছে বা কীরকম করে ইনস্টলেশন করতে হয়। তো এটা আজকে আমি প্রসেস দেখাবো। অলরেডি আমার সেটে আমার মোটরসাইকেলে ইনস্টল করা হয়ে গেছে। তো শুধুমাত্র আমি প্রসেসগুলো দেখাবো, আর এরা কতটুকু সেন্সিটিভ, কতটুকু টাচ করার পরে অ্যালার্ম বাজে, কত দূর থেকে সেটা কন্ট্রোল করা হয় রিমোট কন্ট্রোলের মাধ্যমে আমাকে আপনাদের দেখাবো। আমার এই মুহূর্তে আমার কাছে এটা হচ্ছে কন্ট্রোলার, এটা আছে রিমোট, ঠিক আছে, এটার সঙ্গে চাবি রয়েছে। এটা মডিফাই করে নিতে হবে, অরিজিনাল যে কিটটা আছে কিট থেকে মডিফাই করে নিতে হবে। তো চলুন তাহলে আপনাদের দেখাই। এটা এই ক্ষেত্রে আমাকে অরিজিনাল চাবি ইউজ করতে হবে। এই ক্ষেত্রে আমরা প্রথম স্টেপে আমাদের সাইড বক্সটা খুলে নিই। সাইড বক্সটা এইভাবে খুলে নেওয়ার পরে আমরা এটা সাইডে রাখি। এবার আমাদের এই সিটটা খুলতে হবে। সিটটা খোলার জন্য আমরা সিটটাকে খুলি। এটা চাপ দিলে টেনে পুশ করি। এটা খুলে গেল। তো এটা আমরা এখন সাইডে রাখবো। আমরা এই সিটটাকেও খুলে নেব। আমাদের দুটো সিটই হয়ে গেল। এখন আমাদের মূল কন্ট্রোলারটা এইটা, এটাকে বলে হচ্ছে থিফ গার্ড। লেখাটা দেখতে পাচ্ছেন না হয়তো বা, থিফ গার্ড। তো এটার হচ্ছে মূল এটা হচ্ছে সকেট, ঠিক আছে। প্রথম স্টেপে এখান থেকে দুইটা ইয়েলো কালারের কেবল আসছে। এই দুইটা ইয়েলো কালারের কেবলটা একটা ডান সাইডের ইন্ডিকেটরের কেবল আর একটা বাম সাইডের ইন্ডিকেটর কেবল, এর দুটার সঙ্গে এই দুটা লেগে যাবে। দ্বিতীয়টা যখন ব্লুটা চলে আসবে আমাদের এখানে স্টার্টারে, ঠিক আছে। ব্লুটা আমাদের স্টার্টারে চলে আসবে। আমরা ভিডিও তৈরি করছি আর কি। ব্লুটা স্টার্টারে চলে আসবে। চলে আসার পরে এখানে যারা পালসার গাড়ি ইউজ করছেন, পালসার গাড়িতে যারা সেট করবে, এখানে ব্ল্যাকের লাগাতে হবে। এটা স্টার্টার, এই যে এটাকে বলে হচ্ছে কয়েল, ঠিক আছে, ক্যাপাসিটার। এই ব্লুটা এখানে লেগে যাবে। এবার আমরা এখান থেকে দেখব আমাদের ব্ল্যাক এবং রেড, ঠিক আছে। এই ব্ল্যাক এবং রেডটা চলে আসবে আমাদের ব্যাটারিতে। ব্ল্যাকটা লাগবে ব্যাটারির পজিটিভে, কালোটাই, এবং লালটাই লাগবে লালটা, ঠিক আছে। এবার আমাদের বাকি থাকলো গ্রিনটা, এটা অরেঞ্জ কালারের, ঠিক আছে। অরেঞ্জ কালারের এখানে একটা ফ্ল্যাশার আছে, ঠিক আছে। ফ্ল্যাশারের এখানে কফি কালারে যে কেবলটা আছে সেই কেবলটার সঙ্গে এটা লেগে যাবে। তো এটা একটা সাধারণ প্রসেস। তো এই সাধারণ প্রসেসটা কমপ্লিট করার পরে এটা হচ্ছে কমপ্লিট হয়ে যায়। তো এটা সাধারণ একটি ইনস্টলেশন ছিল। তো আমরা এখন সিটগুলো লাগাইয়ে এটাকে টেস্ট করব এটার কতটুকু কার্যকারিতা। এটা আছে আমাদের অরিজিনাল কি, দেখতে পাচ্ছেন এটা অন হয়ে গেল। তো আমরা এখন মোটামুটি এটাকে
অফ করে দিলাম। অফ করে দেওয়ার পরে অফ করে দেওয়ার পরে আমরা এখন এই রিমোট দিয়ে ট্রাই করব যে এই রিমোটটা দিয়ে কেমন করে কাজ করে। তো প্রথম স্টেপে এইখানে আপনারা দেখতে পাবেন, এখানে এটা হচ্ছে অ্যালার্ম, ঠিক আছে, এটা হচ্ছে আনলক, এটা হচ্ছে লক, আর এটা হচ্ছে স্টার্ট, ঠিক আছে। তো আমরা যদি এখন স্টার্টে ক্লিক করি, আমরা যদি এখন মনে করেন কি যে আমরা স্টার্টে ক্লিক করছি, দেখুন আমাদের চালু হয়ে গেছে। তো আর এটা আনলক বাটন চাপ দিলে এটা অফ হয়ে যাবে। আর সে বোঝার সুবিধার্থে আমরা হেডলাইটটা অন করি। হেডলাইটটা অন করে রাখলে দেখা যাচ্ছে যে আমরা দূরে থেকে বুঝতে পারবো, ঠিক আছে। তো তাহলে আমরা একটু দূরে যাই। ওকে, দূরে থেকে আমরা এখন স্টার্ট করব। তো স্টার্ট হয়ে গেছে। তো এটা আমরা এখন দূর থেকে অফ করব। আচ্ছা, এখন আমরা আরেকটা ফাংশন দেখি, যেটা হচ্ছে এটার অ্যালার্ম সিস্টেম যেটা। তো যদি আপনার গাড়ি দেখা যাচ্ছে কি যে অনেক পার্কিংয়ে রয়েছে, আপনার ফ্রেন্ডকে আপনি দিয়েছেন, গাড়ি চিনতে পারছে না, তখন এই ফাইন্ডার অ্যালার্ম বাটন যেটা একটা বেল আইকন যেটা আছে, ওটার উপর চাপ দিলে আপনার গাড়ি এরকম ব্লিঙ্ক করতে থাকবে এরকম। আচ্ছা, এখন আমরা লক করব। লক করার পরে আমাদের গাড়িটা যদি কেউ চুরি করতে চায় বা আমাদের গাড়িটা কেউ যদি হাত দেয়, তাহলে কেমনভাবে সেন্সিটিভটা কাজ করে। তো আমরা এটাকে প্রথম স্টেপে আমরা লক করে দিলাম। তো এখন আমাদের গাড়িটা লক অবস্থায় রয়েছে, ঠিক আছে। তো লক অবস্থায় রয়েছে। তো কেউ যদি হালকা টাচ দেয়, তখন এটা করবে। তো এটার একটা টাইম রয়েছে, লিমিট রয়েছে, ঠিক আছে। তো যদি এটা 30 সেকেন্ড বা 20 সেকেন্ডের ভেতরে যদি কেউ যদি আবার টাচ করে, তাহলে এটা অনেক জোরে আওয়াজ করবে। তাহলে আমরা এটা দেখতে পাচ্ছেন। তো এটাকে অফ করতে হলে জাস্ট আনলক বাটন চাপ দিলে এটা অন হয়ে যাবে। তো এবার আমরা দেখব যে এই রিমোটটা কত দূর থেকে কাজ করে, সেটা দেখব। দেখুন, আমরা এখান থেকে স্টার্ট করার চেষ্টা করছি। দেখেন স্টার্ট হয়ে গেছে। আসলে গাড়িটার ওখানে দেখা যাচ্ছে না, তো আমরা এখন এটাকে বন্ধ করে দিই। তো এই ছিল আমাদের সাধারণ একটি মোটরসাইকেল অ্যালার্ম সিকিউরিটি সিস্টেম, ঠিক আছে। তো এটা বাংলাদেশে অ্যাভেলেবল আছে। অনেক মোটরসাইকেল যেখানে পার্টস পাওয়া যায়, সেখানে যদি জিজ্ঞাসা করেন এই যে মোটরসাইকেল অ্যালার্ম সিস্টেম, এটা আপনারা কিনতে পাবেন অতি সহজে, ঠিক আছে। তো তাহলে ভিউয়ার্স, ভালো থাকবেন, দোয়া রাখবেন, সাথে রাখবেন। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইবের পাশে একটি বেল আইকন আছে, ওই বেল আইকনটিকে টাচ করে দেবেন। তাহলে কি হবে, আমরা পরবর্তী টাইমে যদি আমরা ভিডিওটা আপলোড করি, তাহলে বিনামূল্যে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। তাহলে সেই পর্যায়ে ততদিন পর্যন্ত ভালো থাকবেন। খোদাফেজ।